আসসালামু আলাইকুম। আমি এখন আমার ইভিনিং শিফট শেষ করে বের হলাম, বাস স্টপে আছি। ওয়েদারের অবস্থা খুবই বাজে। এখন এখানে স্নো শাওয়ার্স হচ্ছে, বৃষ্টি না বাট গুঁড়ো গুঁড়ো স্নো, অনেক বাতাস, খুবই অবস্থা খারাপ। আপনারা দেখতেই পাচ্ছেন একদম স্নো খুবই ঠিক হয়ে গেছে, রাস্তার অবস্থা খুবই খারাপ। আর এই সময় স্লিপ করার চান্স বেশি থাকে গাড়িগুলোর। তো এই সকালে আবার ক্লিনার আসবে। ক্লিনার বলতে হচ্ছে ধরেন গাড়ি দিয়ে কাঁচায় বরফগুলো সাইডে করে। পুরো উইন্টার এমন থাকবে। আর আমাদের এখানে উইন্টার 8 মাস থাকে ইউজুয়ালি। আমি একদম ঠান্ডা জমে যাচ্ছি কেন, আমি কিন্তু ভিতরে লেয়ার্স পরা, একদম ডাবল পাজামাস অ্যান্ড উইন্টার বুটস, তারপর হচ্ছে সোয়েটার, এভরিথিং, কানটুপি সব কিছুই পরা, হাত মোজা। বাট স্টিল আমি মানে নাকে মুখে এই যে উড়ে উড়ে আসছে আমার শরীর। আমি বুঝতেছি না আমার দেখা যাচ্ছে কি না, আমার সোয়েটার জ্যাকেট সাদা হয়ে যাচ্ছে। আর রাস্তায় মানুষজন, গাড়ি এগুলো অনেক কমে গিয়েছে, কারণ ইটস কাইন্ড অফ এ স্টর্ম। আচ্ছা, আমি একটু আগে ক্লিনার গাড়ির কথা বলছিলাম, ওই যে একটা আসছে, আই এম নট শিওর সে কি ক্লিন করতে করতে যাবে কি না, কারণ এই টাইমে অ্যাক্সিডেন্ট হওয়ার খুবই চান্স থাকে। হ্যাঁ, এই ট্রাকগুলো ক্লিন করে, ওরা হচ্ছে সামনে দিয়ে কাঁচায় বরফগুলা সরাই দেয়। এই ট্রাকগুলোর কথাই বলছিলাম আমি। তো আই থিঙ্ক, আমি তো মনে করেছিলাম যে সকাল থেকে ওরাই কাজ করবে, বাট না, ওরা এখনই করছে, বিকজ ওয়েদারের অবস্থা আসলেই একদমই ভালো না, রাস্তাঘাটে একদমই মানুষ। আমি বাতাসের অপোজিটে পিঠ দিয়ে দাঁড়িয়ে আছি, মানে আমার গায়ে যে বরফ পড়ছে আমি কিন্তু আওয়াজ পাচ্ছি, আমার জ্যাকেটের আওয়াজ পাচ্ছি। সো তাড়াতাড়ি বাসে গেলে বাঁচি। আর আজকে কাজের খুবই প্রেশার ছিল, এত ফোন মানুষ অর্ডার দিতে পারে। অ্যাজ ইউ অল নো যে আমি সোয়াপিতে জব করি। তো সোয়াপিতে মানে এখন ব্ল্যাক ফ্রাইডের উইক শেষ হলো, এখন সামনে ক্রিসমাস আসবে, নিউ ইয়ার আসবে। সো মানুষ অনেক ফোন অর্ডার করছে, অনেক ফোন। সো আমার নাকে পানি চলে আসছে, অনেক সময় তো চোখের পানিও চলে আসে, লাইক ইটস আনকন্ট্রোলেবল। আর এত ঠান্ডা, অনেক সময় এত ঠান্ডার কারণে মোবাইল অফ হয়ে যায়, মোবাইল কাজ করতে চায় না। সো ইটস রিয়েলি রিস্কি। যত সুন্দর দেখা যাচ্ছে ততই রিস্কি। আমি জানি না ওই যে দূরে দেখা যাচ্ছে কি না, ইফ ইউ ক্যান সি, লাইটের দিকে তাকালে একদম ভালোই দেখা যাচ্ছে যে কীরকম তুফান হচ্ছে, ছোটোখাটো তুফান, একদম সব হোয়াইট হয়ে গেছে। ওহ, কেন বাস আসে না? আমার অনেক ক্ষুধা লেগেছে, ঘরে যে খেতে হবে। মানুষজন এখানে দাঁড়ায় ওয়েট করছে। আমার চোখে, আমি ওই সাইডে ফিরতেই পারছি না, ওই সাইডে ফিরলে আমার আর কি স্নো চোখে লাগছে। আরও মনে হয় প্রপার ড্রেস পরে বের হতে হবে। ইভেন তো আমার এরকম উইন্টারে এত সর্দি লাগে না, বাট সেফ থাকা ভালো। গাড়িগুলো এখন খুবই কেয়ারফুলি চলবে রাস্তায়, কারণ খুবই রিস্কি, এখন খুবই রিস্কি। মানুষ দাঁড়িয়ে আছে বাসের জন্য। হ্যাঁ, বাস চলে আসছে, ওই যে বাস চলে আসছে, আমি বাসে উঠে এলাম। জমে যাচ্ছি, আমি ভুলেও মানে হাত থেকেও খুঁজছি না। ইভেন তো বাসে কিন্তু হিটার আছে, হিটার চলে, বাট আমি এখন ঠান্ডাতে জমে যাচ্ছি। তো আপনাদের সাথে আমি আবার বাস থেকে নেমে কথা বলবো, কারণ বাসের সাউন্ডে মেবি কথা এত কষ্ট না। আমি মাস্কও পরে আছি, এখানে মাস্ক ম্যান্ডেটরি। ইভেন তো করোনার এফেক্ট কমছে, বাট তাও এখানের গভর্নমেন্ট বলছে যে ওরা কিছু জিনিস রেস্ট্রিক্টেড রাখবে, কিছু রেস্ট্রিকশনস থাকবে, যেমন হচ্ছে রাত 11টার মধ্যে সব ইভেন্টস শেষ হয়ে যাবে।
রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে যাবে, এন্টারটেইনমেন্ট পারপাসগুলো বন্ধ হয়ে যাবে। এরপরে হচ্ছে মাস্ক ম্যান্ডেটরি থাকবে। মাস্ক আর মানে যেমন লাস্ট সামারে 2-2.5 মাসের জন্য মনে হয় হ্যাঁ মাস্ক ম্যান্ডেটরি ছিল না। ওরা দেখলো যে করোনার অবস্থা ভালো, ওরা ভয় পায়নি আর। বাট এখন আবার ওরা চাচ্ছে না যে সামনে আর ফিউচারে 4th ওয়েভ আসুক, এটা 3rd ওয়েভ মেবি। আরও এখন তো ওমিক্রন আসছে, ওমিক্রন ভেরিয়েন্ট, এই জন্য ওরা আরও ভয় পাচ্ছে। সো সেফ থাকা ভালো। তো আমার কাজ ছিল আজকে অর্ডার রিসিভ করা, খালি আমার না, আমরা স্টেশনে 4 জন ছিলাম, 4 জন আমরা অর্ডার রিসিভ করেছি আর কি। এটাকে ফুলফিলমেন্ট বলে। সো গ্যাস 8 ঘন্টা একটানা দাঁড়িয়ে এই কাজ করেছি। ক্রিসমাসের ডেকোরেশন দেখাই আপনাদেরকে, যে এখন লাইট জ্বালিয়ে দেয় ওরা। আরও আছে, এখন আমরা এখনও সেন্টারে যাইনি, সেন্টারে যেতে একটু সময় লাগবে। সো আমাদের টার্গেট থাকে হচ্ছে 300টা ফুলফিলমেন্ট করা, মানে 300টা অর্ডার অ্যাকসেপ্ট করা একজন করে। সো আমার হয়েছে আজকে 301, কালকে ছিল 342টা। সো অফকোর্স ইটস রিয়েলি চ্যালেঞ্জিং। সো আমি বাস থেকে নামলাম, রাস্তাঘাটের অবস্থা একদমই ভালো না, একদম স্নো স্টোর্ম হচ্ছে। আর এখন -3 টেম্পারেচার, আর অনেক বাতাস। পুলিশ ঘুরছে দেখার জন্য কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু, কোনো প্রবলেম আছে কি না। পুলিশ এমনিও সারাদিন রাউন্ড দেয়। আর হচ্ছে যেই গাড়িগুলা, যেই ট্রাকগুলা বরফগুলো কাচায়, অলরেডি এই যে এই রাস্তাটা কাচিয়ে গিয়েছে, রাস্তাটা ক্লিন দেখা যাচ্ছে। or else as I said অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স আছে। জানেন, বরফ খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর, কিন্তু এই বরফ যখন বেশি হয়ে যায় না, এই বরফে দিয়ে হাঁটতে খুবই কষ্ট হয়। এই যে এখন যেমন বরফগুলো বেশি হয়েছে, মানুষগুলো এখানে হাঁটাহাঁটি করেছে, এখন উঁচা নিচে হয়ে গেছে, তখন হাঁটতে মানে অবস্থা খারাপ হয়ে যায়, একদম পা পিছলিয়ে যায়। আচ্ছা, আমার এখন সেকেন্ড বাস নিব। আমি এখন আরেকটা বাসে উঠবো, ওইটা আমি একদম আমার বাসার স্টপে যাব। সো আপনাদের সাথে আবার আরেকদিন দেখা হবে আরেকটা ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, আর দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।